হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আজকে ডে 3। মাঝখানে অনেকগুলো দিন গেছে, অনেকগুলো পার্টস কেনা হয়েছে, সেইগুলো আমি আর ধরিনি। আমি অনেকদিন পরে এসেছি ওখানে, মানে মাঝখানে 2-3 দিন গেছে এই করতে করতে। তো ইঞ্জিন মোটামুটি তুলে আমার চেসির মধ্যে বসানো হয়ে গেছে। আমি কোনো কিছুতেই কালার করিনি, তো জাস্ট ইঞ্জিন রিপেয়ার হচ্ছে এটা এখন। আস্তে আস্তে সব অ্যাসেম্বল চলছে, মোটামুটি সব কাজই ডান, মানে ইঞ্জিন রিলেটেড ওয়েলিংটনে গিয়ে যে কাজগুলো সেগুলো ডান। এখন যেটা করতে হবে, আস্তে আস্তে সব পার্টসগুলো লাগাতে হবে, লাগিয়ে দেওয়ার গাড়ি রেডি হচ্ছে। এই ডে 3-তে মেনলি হয়েছে জাস্ট চেসিতে গাড়ি তোলা এবং হেড ভ্যালভগুলো লাগানো, পিস্টন ক্লিন করা, এই জিনিসগুলো। আর তার মধ্যে দেখি আরও দুটো কাস্টমার এসে ঘুমাচ্ছে, তারাও দুটো গাড়ি দিয়ে গেছে। তাদেরকে মানে আমার গাড়ির কাজ হচ্ছে বলে তাদেরকে গাড়ি দিতে পারিনি, তাই জন্য তারা ওয়েট করছে ওখানে। সো এই ছিল আজকের ভিডিও। ডু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব, কিপ ওয়াচিং, অ্যান্ড আপনারা সাপোর্টে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। থ্যাংক ইউ।